চিল্লাচ্ছিস কেন তোরা? খেতে দেবো, চিল্লাবে না, কেউ চিল্লাবে না। খাবার তৈরি হচ্ছে, দেবো, কেউ চিল্লাবে না। দেখুন এগুলো আমাদের নতুন সদস্য এসছে, সব বিটিং পারপাস। ও চিল্লিও না, খাবার দেবো তোমাদের। ট্যাগিং হচ্ছে আমাদের নেপালি ডিউরক, আমার নেপাল দোস্ত, নেপালি ডিউরক আর এই জন্যই আমরা একে ট্যাগিং করছি, বিডিং এ লাগাবো আগামী। আর এই ট্যাগ হলো 011। এটার ডিউরকের বৈশিষ্ট্য হচ্ছে কানটা এমন থাকে পানের মতো। হ্যাঁ, এইটা আর এটা ইম্পোর্ট করা, নদী পেরিয়ে ইম্পোর্ট করেছি আমরা, বাংলা পাতা পানের মতো, বাংলা পাতা পানের মতো। চালু করো। ল্যান্ডেস আমরা দক্ষিণবঙ্গে যারা থাকি বিভিন্ন সময় প্রতারিত হই, বলে এই ইয়র্কশায়ার ল্যান্ডেস, কিন্তু অনেকে জানে না ল্যান্ডেস কাকে বলে। এটা হচ্ছে আমার কাছে যেটা আছে পিওর কোয়ালিটির একটা ল্যান্ডেস। এর সবে মাত্র বয়স 40 দিন, ওয়েট 12 কিলো। জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, কানটা দেখুন। এটাই হচ্ছে ল্যান্ডেসের নিয়ম, পান পাতার উপর চোখের উপর চেপে যাবে এবং যত বড় হবে তত কানের বহরটা চাপবে এবং বড় হবে। হ্যাঁ, মাসেল করা, জিম করা বডি। আর এগুলো আমরা ইম্পোর্ট করেছি বাইরের থেকে, বাইরের বলতে নেপাল থেকে। আর এই আমাদের ফার্মে অ্যাডিশন হচ্ছে বলে এটাকে ট্যাগিং করা হচ্ছে, মানে এটা আগামী দিনে ব্রিডিং পারপাসে আমরা কাজে লাগাবো, তাই তো সম্রাটদা? দাঁড়াও দাঁড়াও, ট্যাগিং চলবে। ট্যাগিং কমপ্লিট। 033 মানে 033, এটাই আমাদের ট্যাগিং নাম্বার। এবং প্রত্যেকটা মেল ফিমেল আমরা আলাদা ট্যাগিং করে তার বাম্মার কোটেশন দিয়ে, অর্থাৎ মেল ফিমেল কি ছিল, এর ব্রিডিং লাইন কি ছিল সেটা দিয়ে তারপরে বাচ্চা বিক্রি করব। যারা ব্রিডিং পারপাসে প্রপার বিটটা কালেক্ট করতে চাইছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দোস্ত এটা ভিজি ফেলেছে কি করে, ধরতে কি যাও না, তোমাকে ধরতে হবে না, বস। এটাও একটা ল্যান্ডেস, পিওর ল্যান্ডেস। দেখুন লাগলো কানে দাদা, খুব লেগেছে। ব্যাস শব্দ বলবে জানলা আসছে লাল। যে বাচ্চাটা আমার কাছে আছে এটা হলস্টাইন লাস্ট ব্ল্যাক। হ্যাঁ, হলস্টাইন লাস্ট ব্ল্যাক। এটা আপনার ডেনমার্ক, হল্যান্ড এই ধরনের বিটগুলো পাওয়া যায়। আমি বললে হয়তো অনেকে হাসবে, এগুলো নেপাল থেকে ইম্পোর্ট করা। পিছনে যত আছে আমাদের ঘরের বাচ্চা, এগুলো ইম্পোর্ট করে ছোট অবস্থায় দুটো মানে খুব কষ্টে নিয়ে এসেছিলাম বলে এদের সাথে রেখেছি। ঠিক আছে, তো আজকে ওদেরকে আলাদা করব এবং ট্যাগিং করে আলাদা করব, সেটা দেখাচ্ছি। সম্রাটদা ট্যাগটা করবে।
পুরো দেখো দাদা, ঠিক আছে। অনেকে আবার ঘুংরু বলে ভুল করবেন বা দেশি টিএনটি বলে ভুল করবেন, এটা হলস্টাইন লার্জ ব্ল্যাক। এবং এই ব্রিডটার লিটার সাইজ থাকে, অর্থাৎ মায়ের লিটার সাইজ থেকে মিনিমাম 18 থেকে 20, 21ও চলে যায়। হয়তো হাস্যকর ব্যাপার, কারণ আমরা 5টা 6টা 8টা 10টার বেশি বাচ্চা পাই না। হ্যাঁ, এবং ট্যাগিং করলাম, দেখুন কিছু কোনো আওয়াজ করলো না। এবং এরা খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করে, খুব তাড়াতাড়ি। আগে প্রিভিয়াস ভিডিও আপনারা যারা দেখেছেন, নিমপেলের ফার্মগুলো ভিজিট করেছি, সেই সমস্ত ফার্ম থেকে আমরা এগুলোকে কালেক্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে। তো যাই হোক, এটাকে ছেড়ে দিলাম। দেখুন কত স্বতঃস্ফূর্ত বাচ্চা, ঠিক আছে। পেচ্ছাপের জায়গা ফুলে আছে না, জড়িয়ে আছে, চেপে দিলাম। দাঁড়া, বের করে দিই পেচ্ছাপের জায়গাটা। ঠিক আছে। কারণ এটা তো আমরা এআই এর জন্য রেডি করবো নাকি। আর একটা কথা বলি, এইগুলো যে ব্রিড গুলো আছে, সমস্ত ঘরের মোটামুটি 40 পিসের ওপর বাচ্চা আছে আমাদের কাছে এখন। সবগুলোর ওয়েট 10 থেকে 12, কিছু ছোট দেখতে পাচ্ছেন, মানে ওরা সবে উইন হয়েছে, ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে। 8 থেকে 10 কিলো, বড়গুলো 10-12 কিলো ওয়েট। তো যাদের প্রপার ব্রিডের বাচ্চা লাগবে, F1 কোয়ালিটির বাচ্চা লাগবে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও তো আমার নাম্বার তো সবার কাছেই আছে। চলুন পরবর্তী ব্রিডিং সেটআপটা দেখা যাক। অজয়, চলো। প্রপার রেশিও মেনটেন করে আমাদের দক্ষিণবঙ্গের কোনো ফার্মার কিন্তু ব্রিডিং করে না। বাবা মা কে আছে সেটাও অনেকে কি জানে না। অনেকে ইনব্রিডিং করায়, একটা ব্রিডার দিয়ে মা মেয়ে সবাইকে ব্রিড করাচ্ছে, এরকম হচ্ছে, যার ফলে বাচ্চা ছোট হচ্ছে, ডিজিজ কন্ট্রোল ক্ষমতা হারিয়ে ফেলছে। তো সেগুলো থাকবে না। যদি এই সম্রাট আর একটু খাবার এনে দাও, ভুট্টা গুঁড়ো এনে দাও, আর একটু খাবার এনে দাও ওদেরকে, স্বাভাবিক সেগুলো থাকবে না। এবং আমাদের যে ব্রিডিং সেটআপের বাচ্চা তৈরি হচ্ছে, আপনারা দেখবেন যে এগুলো আমরা ইম্পোর্ট করেছি। ছোট ছোট বাচ্চা 8,000 10,000 টাকা ইন্ডিয়ান রুপিসে কিনতে হয়েছে। কারণ ইম্পোর্ট করলে ভালো ব্লাড লাইন থেকে, ভালো ফার্ম থেকে, সেখানে অনেক পয়সা লাগে। তবু পয়সা দিয়ে কেন ব্রিডার কালেক্ট করে? কারণ আগামী দিনে গিয়ে এরা কিন্তু খুব ভালো ব্রিডিং করবে, খুব ভালো ব্রিডিং করবে। এই লার্জ হোয়াইট ব্ল্যাকটা আনকমন একটা ব্রিড, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একটা আনকমন ব্রিড। এগুলো কিন্তু আমি নেপাল থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। আর ডিউরক, স্বাভাবিকভাবে ডিউরক তো অনেকেই দেখেননি বা ছবিতে দেখেছেন, আমার ঘরে কিন্তু ডিউরক চলে এসছে, এবং ব্রিডিং পারপাসের যে ডিউরক সেটা চলে এসছে। এবং প্রত্যেকটাকে আজকে ট্যাগিং করলাম। আগামী দিনে এই সমস্ত ব্রিডগুলো পেতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর F1 কোয়ালিটি কাকে বলে, মিউটেশন নিয়ে যদি কেউ ভিডিও নিতে চান বা ভিডিও জানতে চান বা ভিডিও দেখতে চান, অবশ্যই আমরা ব্রিডিং আপডেট, মিউটেশন নিয়ে প্রপার গাইডেন্স নিয়ে আপনাদের সাথে ভিডিও করব বা ভিডিও দেব। অবভিয়াসলি আমার ফার্মের কাজে আমি কন্টিনিউ পিগের ভিডিও দিতে পারিনি, টানা কাজ চলছে, 2খানা ফার্ম সামলানো খুবই চাপের ব্যাপার। অনেক সময় স্টাফের প্রবলেম হয়, আপনারা জানেন। এবং দুটোর দূরত্ব অনেক দূর, একটা শিলিগুড়ি আর একটা বনগাঁতে। তো স্বাভাবিকভাবে সঙ্গে থাকবেন, আর কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও আমরা দেখতে চান। আর আগামী দিনে কিন্তু আমাদের নেক্সট জানুয়ারি মাসে ট্রেনিং সেশন শুরু হতে চলেছে। তো যোগাযোগ করবেন, ভালো থাকবে সব। বন্ধ করো।